আমার চেনা আমি অনেকজনকেই দেখেছি ওয়েডিং সিজন মানেই তারা অনলাইন অ্যাপ খুলে বসে যে কোনখান থেকে কোন জিনিসটা কিনবো, সেটা শাড়ি হোক, সালোয়ার হোক, জুয়েলারি হোক, যা খুশি সেটাই মাথায় রেখে ওয়েডিং সিজনের আর একটা হল আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি মিশো থেকে শাড়ি কেনার পর শুধু একটা কথাই চিন্তা করি, অনলাইনে শাড়িগুলো এত ভালো কি করে আসতে পারে এই রেঞ্জের মধ্যে। এই পোর্শনটা ছিল হচ্ছে আঁচলের পোর্শন, তার থেকেও যেটা বেশি ভালো ছিল ব্লাউজের একদম পিসটা দেখো কি দারুণ এসেছে। গোটা শাড়ির গাটাতেও কাজ রয়েছে, উপরন্তু রানী কালারের পাটটাতেও যেহেতু অনেক সুন্দর কাজ ছিল তাই আমি ব্লাউজটাও নিয়েছিলাম এই রানী কালারের উপর। শাড়িটাও যেহেতু গোল্ডেনের একটা সাইনিং দিয়েছিল তাই ব্লাউজটা এরকম ম্যাচিং করেই নিয়েছিলাম। আর এই ছোট্ট মতো ডিব্বাটাই পেয়েছিলাম এই ফিঙ্গার রিংটা। V7 এই রিংটা প্রচন্ড ফেমাস, আমার নিজেরও কেনার প্রচুর ইচ্ছা আছে, নিশ্চয়ই ডেফিনেটলি একদিন গোল্ডেরই কিনবো, তবে এখন ইমিটেশন দিয়ে কাজ চালিয়ে নি। শাড়িটার গোটা গায়ের কালারটা একদম হালকার উপরে, তাই পাড়ের যে রানী কালারটা ছিল ওটা এত সুন্দর যাচ্ছিল কম্বিনেশনটা, তার সঙ্গে গোটা শাড়িটার সাইনিংটা শুধু একবার দেখো, আমি যেরকম দেখেছি না তার থেকে অনেক গুণ ভালো পেয়েছি। একটু হাতে সময় নিয়ে পড়লে শাড়িটা বেশ ভালোভাবে বসবে। লিঙ্ক আমি দিয়ে রাখছি।